আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আমাদের এই দরজাটা কিন্তু চেঞ্জ করা হয়েছিল, দেখেন। চেঞ্জ করার পরে আমরা কিন্তু আবার রং টংও দিছি, যদি রঙের ফিনিশিং অত ভালো হয় নাই মিস্ত্রিদের মতো। যাই হোক, কাজ চালানোর মতো করা হয়েছে। এইটার ভেতরে আমরা যে সেটআপগুলো করছি সেগুলো একটু দেখাই। এই যে দেখেন, একটা এরকম গোলাকার রিংয়ের একটা চেইন আছে, এইদিকে একটা আছে, ওই বিপরীত দিকেও আছে। আর বরাবরের মতোই দোলনা বানাই দেওয়া হয়েছে মোটা কাঠের লক দিয়ে। এই যে এখানে মাঝখানে একটা অনেক বড়, আর দুই দিকে দুইটা বিপরীত দিকে দেওয়া আছে। তো লাভবার্ড থাকবে এখানে, লাভবার্ডের এটা একটা কলোনি হবে। আজকে আমরা এই কলোনিতে 10 পেয়ার লাভবার্ড ছেড়ে দেব। তো চলেন লাভবার্ডগুলো ভেতর থেকে ধরে এনে এখানে ছেড়ে দিই। এই দুইটা পাখি এক জোড়া, মানে একটা পেয়ার। তো একবারে দুইটা ধরে ফেললাম, তো আমি নিজে একটু অবাক হলাম কীভাবে সম্ভব। আমরা এই কেজে বেশ কিছু বার্ড আলাদা রাখলাম, এই যে এখানেও কয়েকটা আছে। তো সব মিলে এখানে 5 পেয়ার বার্ড আমরা আলাদা রাখলাম। এই বার্ডগুলো আমরা কলোনিতে দিব না, মানে এই বার্ডগুলো আমরা ছেড়ে দেব। প্রথমে ভেবেছিলাম যে কলোনিতে আমরা 15 পেয়ার বার্ড দিব, পরে চিন্তা করলাম 15 পেয়ার না দিয়ে 10 পেয়ার দিয়ে রাখি। তো এই জন্য 5 পেয়ার আবার এখানে আলাদা করে রাখলাম। মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে কিন্তু 20টা পাখি আছে। কত সুন্দর দেখেন, পুরো বডি গিয়ে হলুদ, লেজটা লাল আর মাথাটা লাল, কত নাইস লাগতেছে। তো এই 20টা পাখি অ্যাডাল্ট পাখি, রানিং পাখি, এগুলো আমরা আজকে কলোনিতে ছাড়বো। তো চলেন আজকে আমাদের কলোনিটার উদ্বোধন করি। এই যে দেখেন আমাদের হাঁসগুলো, মাশাআল্লাহ, চীনা হাঁসের সেই পিচ্চি পিচ্চি বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। রাজহাঁসের সেই ছোট্ট ছোট্ট বেবিগুলা কত বড় হয়ে গেছে, এখন পূর্ণবয়স্ক হাঁস হয়ে গেছে। আশা করি সামনের শীতের সময় আমরা এগুলো থেকে ডিম বাচ্চা পাবো ইনশাল্লাহ। তো মোটামুটিভাবে কলোনির ভেতরে খেলনা টেলনা সবই দেওয়া হয়েছে, বসার জন্য জায়গাও দেওয়া হয়েছে। এছাড়া পাখি দেওয়ার পরে প্রতিনিয়ত তো এটা মডিফিকেশন করতেই হবে। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে এই পাখিগুলোর নাম কি। এগুলো লাভ বার্ড। আর লাভ বার্ডের মধ্যেই কিন্তু অনেক ক্যাটাগরি আছে, অনেক মিউটেশন আছে। বার্ডগুলো নন রিং গ্রুপের, আর এটার মিউটেশনের নাম লুটিনো অপালাইন লাভ বার্ড। তো এই পাখিটা কিন্তু চমৎকার রঙের, দেখেন একদম হলুদ, মাথা লাল, লেজ লাল, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই পাখিগুলো এখন আমরা এই কলোনি সেটআপের মধ্যে রিলিজ করব। তো খাঁচাটা অনেক বড় বানানো হয়েছে এবং অনেক স্ট্রং করে বানানো হয়েছে। এখন আমি বার্ডগুলো নিয়ে খাঁচার ভেতরে ঢুকবো, তারপরে এগুলোকে রিলিজ করব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আমরা পাখিগুলো এখন রিলিজ করব। যাও যাও, বেরো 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 বেরো, মাশাআল্লাহ, বেরো। বিশাল বড় ঘর, আশা করি সবাই এখানে থেকে খুব মজা পাবে। এই বার্ডটার চোখে একটু পালক লেগেছিল, দেখ বের হয়ে গেছে। দেখেন বের হয়েই সবাই কিন্তু ডাকাডাকি শুরু করছে। বেরো, শেষ। মাশাআল্লাহ, দেখেন এই যে বার্ডগুলো
ছুটাছুটি উড়াউড়ি করতেছে। এখানে মাত্র 10 পেয়ার দেওয়া হয়েছে, কিন্তু এখানে যে পরিমাণ স্পেস আছে আমার মনে হয় যে আরও 10 পেয়ার দেওয়া যাইতো। তো অল্প দিলাম যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এবং এখানে যেহেতু এগুলো সব রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার, ঠিকঠাক মতো যেন এখান থেকে ব্রিড পাই, সেজন্যই এটা করা। আমরা যেই কেসটাতে 10 পেয়ার বার্ড ছাড়ছি, এই কেসটার দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট, উচ্চতা আছে হচ্ছে 5 ফিট, আর প্রস্থ হচ্ছে 4 ফিট। তো মোটামুটিভাবে কিন্তু অনেক স্পেস এখানে। তো এখানে এই বার্ডগুলো পুরোপুরি রিল্যাক্সে থাকতে পারবে। দেখা যাক, আর কিছুদিন পরে এদের জন্য ব্রিডিং বক্স দিয়ে দিব। তো শীতের সময় এরা কেমন রেজাল্ট করে সেটাই দেখার বিষয়। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খালি চোখে আমার কাছে এটা খুবই ভালো লাগতেছে। তো ক্যামেরাতে কতটুকু ভালো দেখা যাচ্ছে আমি ঠিক বুঝতেছি না, আপনারা কমেন্ট করে জানাবেন। লক নিয়ে আসছি নতুন, তো লক দিয়ে দিলাম। আর যেহেতু এখন হচ্ছে বিকেলবেলা, এই বিকেলবেলা এই নতুন জায়গায় পাখিগুলো কিন্তু খাবার পানি কিছুই খাবে না, কারণ ওদের পুরনো ঘর থেকে আমরা নতুন ঘরে দিয়ে দিছি। তো এই জন্য এখন আর ওদেরকে খাবার পানি দিচ্ছি না। আগামীকালকে সকালে ইনশাল্লাহ খাবার পানি সব কিছুই দেবো। তো আশা করি 2-3 দিন গেলেই এই জায়গায়, এই ওয়েদারে, এই পরিবেশে আউটডোর অ্যাভিয়ারিতে বার্ডগুলো পুরোপুরিভাবে ফিট হয়ে যাবে। অ্যাভিয়ারি সেটআপটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। যদিও এখানে আরও অনেক কাজ বাকি আছে, অনেক কিছুই মডিফিকেশন করতে হবে সময়ের সাথে সাথে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমাদের বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।